হিন্দি মুভি আর বিভিন্ন রেসে যেসব বিদেশি ঘোড়া দেখা যায় সেসব ঘোড়ারই এখন লালন পালন হচ্ছে বাংলাদেশে। মূলত গ্রামের মাঠে ঘোড়া নিয়ে দৌড়ঝাঁপ করার আগ্রহ থেকে আস্ত এক ঘোড়ার খামার গড়ে তুলেছেন ময়মনসিংহের উদ্যমী যুবক শরীফুল ইসলাম সঞ্জু। আমার যে ফার্মটি দেখতে পাচ্ছেন, আমি 2014 সাল থেকে ঘোড়া পালন শুরু করি। তখন আমি একটি ঘোড়া দিয়ে ঘোড়া পালতাম। এটার একটা চাহিদা অলরেডি বাংলাদেশে চলে আসছে। ময়মনসিংহের সদর উপজেলার বেগুনবাড়ি কোকিল গ্রামের বাসিন্দা শরীফুল ইসলাম সঞ্জু শুরুতে শখের বশে একটি বিদেশি ঘোড়া পালন শুরু করলেও পরে আরও কয়েকটি ঘোড়া নিয়ে গড়ে তোলেন তার এই খামার। বাংলাদেশের যে আবহাওয়া, ওয়েদার, বাংলাদেশে তেমন হাইট কোয়ালিটি ঘোড়া তখন ছিল না। বাইরে থেকে যদি ভালো ঘোড়া কালেকশন করতে পারি, উন্নত মানের ভালো ব্রিড, ভালো জাতের ঘোড়া যদি আমি বাংলাদেশে নিয়ে আসতে পারি কিংবা ব্রিডিং করে ভালো বাচ্চা উৎপন্ন করতে পারি, এটার একটা মার্কেট, এটার একটা বাজার, এটার একটা চাহিদা অলরেডি বাংলাদেশে চলে আসছে। বর্তমানে শরীফুলের খামারে রয়েছে সিন্ধি, মারোয়ারি ও নুকরা জাতের চোখ জুড়ানো 24টি ঘোড়া। প্রতিটি ঘোড়ার মূল্য 2 থেকে 5 লাখ টাকা পর্যন্ত। এই ঘোড়াটা আমার ইউপি থেকে কালেকশন করা। এই ঘোড়াটা আমার 4.5 লাখ টাকায় সেল হয়েছে। এর স্ট্রাকচার এখনো তৈরি হয় নাই। এই যখন অ্যাডাল্ট হবে 2 দাঁত 4 দাঁত, প্রায় 65-67 আরামসে হাইট হবে, তখন আরো বেশি দাম হবে। গ্রামের পরিবেশে কোকিলের কুহু কুহু ডাক খুব একটা শোনা যায় না এখন, তবে ঘোড়ার ডাক অথবা ঘোড়ার ছুটে চলার শব্দের সাথে বেশ পরিচিত হয়েছে এই গ্রামের সবাই। ছোট থেকে ঘোড়া লালন পালনের শখ ছিল সঞ্জুর। সেই শখ থেকে এখন স্বপ্নে পরিণত হয়েছে তার এই খামার। মনে প্রচন্ড সাহস নিয়ে ঘোড়া দিয়ে সফলতা আসবে এমন আশায় কয়েকটি ঘোড়া নিয়ে সঞ্জু হর্স ফার্ম নামে দেশে প্রথম বাণিজ্যিক ঘোড়া খামারের যাত্রা শুরু করেন তিনি। এই ঘোড়াগুলো তো আসলে শৌখিনতা, মনের একটা আনন্দ। শৌখিন লোকজন দেখবেন ইতিমধ্যেই ঘোড়া পালন শুরু করে দিয়েছে। ঢাকা, চিটাগাং এবং বিভিন্ন রিসোর্ট, বিভিন্ন ফার্মে সুন্দর সুন্দর ঘোড়া তারা পালে শৌখিনতার ভিতরে। আসলে এটার শখের থেকে আমার এটা শুরু করা। একমাত্র শ্রমিকের সহায়তা নিয়ে নিজের খামারে সবগুলো ঘোড়ার দেখভাল করেন শরীফুল নিজে। খাবার খাওয়ানো, নিয়মিত গোসল করানো থেকে শুরু করে সুস্থতার জন্য নজর রাখেন নিবিড়ভাবে। বুটের ছোলা, ধানের কোড়া, গমের বুসি, কাঁচা ঘাস এবং খড়, এগুলো মিক্সড করে অল্প পানি দিয়ে আমরা মিক্সড করে এটা সকাল আমরা 7টার দিকে দিয়ে দিই। 10টা পর্যন্ত তারা খাবারগুলো খায়। খাবারগুলো খাওয়ার পরে আমরা ঘোড়াগুলো বাইরে বের করে আবার পরিষ্কার করি। কলিক রোগটাই ঘোড়ার জন্য মারাত্মক। খাবারের যদি অপরিষ্কার থাকে, অপরিচ্ছন্ন খাবার থাকে, এ থেকে এর সৃষ্টি হয়। খাবার পরিষ্কার এবং পরিচ্ছন্ন রাখলে এই রোগটা কম হয়। সিনেমায় দেখা মেলে সুন্দর এই মারোয়ারি ঘোড়ার, আবার অনেক দেশের ধনীরা শৌখিনতার জন্য বাড়িতে রাখেন এই ঘোড়া। মারোয়ারি ঘোড়ার যে বৈশিষ্ট্য, ফুল মারোয়ারি ব্রিডের একটি ঘোড়া। এগুলো রাইডিং এর জন্য খুব ভালো। এখনো বাচ্চা মিল্ক টিথ, এখনো সে দাঁতে নাই। ফুল ব্ল্যাক, 4 পাও সাদা, কপাল সাদা। সঞ্জুর খামারের এসব ঘোড়া এখন দেশের বিভিন্ন বাহিনী সহ শৌখিন ক্রেতাদের কাছে যাচ্ছে হর হামেশাই। বিক্রিও হচ্ছে কয়েক লাখ টাকায়। বিভিন্ন অনুষ্ঠান, কোচকাওয়াজ, বাংলাদেশ আনসার একাডেমিতে দেখতে পারবেন যে প্রাইম মিনিস্টার আসে, ওইখানে যে ঘোড়াগুলো ইউজ হয়। ইতিমধ্যে আমার কাছ থেকে 5টি ঘোড়া তারা ওখানে নিয়ে গেছে। সামনে একটা প্যারোড আছে, প্রাইম মিনিস্টার থাকবে, ওখানে আমার এই ঘোড়াগুলো ইউজ হবে ইনশাআল্লাহ। এটা আমার সবচেয়ে বড় অ্যাচিভ। সঞ্জু তার সম্ভাবনাময় ঘোড়ার খাবার নিয়ে ব্যাপকভাবে আশাবাদী। স্বপ্ন দেখেন একদিন দেশের বাজারে সব ঘোড়ার চাহিদা পূরণ করবে তার দেখানো পথ। বন্ধ হবে দেশের বাইরে থেকে আমদানি। ভবিষ্যৎ যে পরিকল্পনাটা আমার এটা আসলে মূলত আমার ব্রিডিং ফার্ম। আমি এখানে বাচ্চা উৎপন্ন করার জন্য প্রক্রিয়াধীন চলতেছে এবং গভর্নমেন্ট যদি আমাদেরকে হেল্প করে, বিভিন্ন সব দিক দিয়ে যদি আমাদেরকে হেল্প করে, আমরা এই জায়গা থেকে ভালো মানের বাচ্চা উৎপন্ন করে সারা বাংলাদেশে আমরা ছড়াইয়ে দিতে চাই এবং গভর্নমেন্টের যে বিভিন্ন জায়গায় ঘোড়াগুলো ইউজ হয় এই জায়গাগুলোয় আমরা শরিক থাকতে চাই, যাতে আমাদের বাংলাদেশ থেকে উৎপন্ন করে আমরা বাংলাদেশ থেকে ব্যবহার করতে পারি এবং বাইরে থেকে যাতে না আনতে হয়। এটাই আমার মেইন স্বপ্ন। বাংলাদেশের যারা তরুণ সমাজ আছে, যারা এডিক্টেড, মাদকাসক্ত, বিভিন্ন সময় যুব সমাজদেরকে বলি তোমরা হর্স রাইডিং করো, এতে অনেক আনন্দ। ঘোড়ার বাণিজ্যিক খামারের পাশাপাশি একটি হর্স রাইডিং একাডেমি প্রতিষ্ঠা করার স্বপ্ন দেখেন শরীফুল।